হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু আর চ্যানেল ডিএন ব্লগ। তো এই যে আজকে দেখো এইবারই এসেছিলাম। তো যে তিনটে ছোট ছোট ছানা ছিল, এরা কি করছে দেখো, এদের দুষ্টুমি আমার তো দেখে খুবই মজা লাগছিল, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। তো তোমরা দেখতে থাকো এদের দুষ্টুমি। দেখাও বাবু করে গেল খাবে না। হ্যাঁ, মাথা খারাপ এদের আরেকটা ঢুকে আছে। দেখতে কি ভালো লাগছে। বড় বড় যাচ্ছে বলে। হ্যাঁ, আর এইভাবেই যাবে ও। Hey, hey, আয় বিড়ালের ছবি তুলছিস? আয় আয় ও এতগুলো বিড়ালের ছবি তুলছে? আয় বললাম আর তোরা করে দিছি। আয় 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 এই পিঁপড়ে ধরছে, পিঁপড়ে নিয়ে খেলা করছে। ওই যে ওর মা চলে এসেছে। অল্প কটা দিছি তার জন্য দেখেছো? আয় কটা দিছি দেখেছো? এই আয় আয় তোর ছবিটা তো ছোট আপনারা কলেজে দিতে আমি দিতে পারি। এই কলেজে গেছে? ওই ওবিটা কিনে গেল না কলেজে? কোন কলেজে সে? বনগার কলেজে। ওই যে দিকে আলান যাবে ওই ঠাকুরের বাড়ির ধারে ওখানে মেলাগুলো। ওই তো সব একসঙ্গে যাবে। ওবির দেখলাম, ওর দেখলাম। ওই তো সব একসঙ্গে যাবে। তোমার হাতে টান দেখতে পাচ্ছি। যাই তোরা হয়, দেখি করে পাতে টান দেখতে দেখ। আয় আয় খেলা করতে লাগবে। ওরা আবার তাকাই তাকাই দেখছে আর বেশি খেলা করছে। এই তোর তো কাজ নেই দেখতে পাচ্ছি। ভয়তেও দৌড় মারলে, ভয়তেও দৌড় মেরেছে। আয় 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 এই লালটা বিরাট বদ। আজ ফটো দেখলে আর বেশি রেগে যাচ্ছে। এসে আমাদের খেলাটা বাইক নিয়েছিল, আবার নিয়েছিস তো? চলো তাহলে, এদের তো দুষ্টুমি এভাবে চলতেই থাকবে। তো আর বেশি ভিডিওটা বড় করলাম না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো, আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, বাই।